पितुर्पैधिका माता गर्भधारण पोषणात् अतः हि त्रिषु लोकेषु नास्ति मातृसमगुरु अतः हि त्रिषु लोकेषु नास्ति মাতৃসমগুরু। একটি ছোট্ট শব্দ কত বড় মাত্রা নিয়ে আসে আমাদের সবার জীবনে। আমরা তা জানি পশু পক্ষী কীট পতঙ্গ আসলে দেবতা বলে যদি কিছু থাকে তিনি মা, অন্য কেউ নন। মার কান্না শুনলুম আর চারদিক অরণ্য হয়ে গেল। সেই ভয়ঙ্কর ছায়ায় মার কান্না। কেন যে আমি এখানে জানি নে। শুধু মার কান্না, কি করে পৌঁছব সেই কান্নার কাছে? তারপরই ধাপ ধাপ পাথর পৌঁছবার সংকেত, আর আমি ভূমিষ্ঠ হলুম। মা খুব গুছিয়ে বলতে পারত জন্মের গল্প। মা বলতো সেই জ্যোৎস্নায় ফুটফুটে রাতের কথা, যখন আমি আসবো বলে চাঁদ ঢুকে পড়েছিল আমাদের কুঁড়ে ঘরে। মা জানতো মানুষের জন্মের কাহিনী ঠিক কতটা বললে সুন্দর হয়। সেজন্য বেমালুম চেপে গিয়েছিল রক্তে ভেসে যাওয়া নিজের সেই যায় যায় অবস্থার কথা, নারীর ভিতরের যন্ত্রণার কথা। আমার মায়ের কাছে আমি ছাড়া যেন পৃথিবীর কোনো সুন্দরী সহজ লাগে না আর তার চোখে। দিনের আলোর মতো উজ্জ্বল ভালোবাসা সমস্ত শরীরে রেখে বেঁচে থাকে পরম তৃপ্তিতে। কখন তার সোনালি প্রহর গড়িয়ে যায় দৃষ্টি নেই সেদিকে। পরম স্নেহে চোখে মুখে ছুঁয়ে যায় তার আশীর্বাদে নরম হাত। এখনো রাত্রিকালে তিনি শিয়রে বসে দেখে যান আর গেয়ে যান ঘুম পাড়ানিয়া গান। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেতে বসো। কোলে নিয়ে দোল দিয়ে বলেছিল মা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে চাঁদ। বলেছিল সেই কবে দুধে ধোয়া শৈশবে না। তারপর ধীরে ধীরে ফুটলাম, অবলি আধার চিরে উঠলাম, ঘুরন্ত গ্রহের সাথে ছুটলাম। আহা সে কতই রাতি, শিয়রে জ্বালায় বাতি। একটু অসুখ হলে জাগেন মাতা, সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা, যেন জগন মাতা। যখন জন্ম নিনু কত অসহায় ছিল, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। ওঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু তার পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপতেন বুকে, শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত। আমার কি ব্যথা হতো বলো, কে এমন স্নেহে বুকটি ছাওয়ায়। আমাদের মাকে আমরা বলতাম তুমি, বাবাকে আপনি। আমাদের মা গরিব প্রজার মতো দাঁড়াতো বাবার সামনে। কথা বলতে গিয়ে কখনোই কথা শেষ করে উঠতে পারত না। আমাদের মাকে বাবার সামনে
এমন তুচ্ছ দেখাতো যে মাকে আপনি বলবার কথা কোনোদিন মনেই হয়নি। আমাদের মা আমাদের থেকে বড় ছিল, কিন্তু ছিল আমাদের সমান। আমাদের মা ছিল আমাদের শ্রেণীর, আমাদের বর্ণের, আমাদের গোত্রের। আমাদের মা ছিল অশ্রুবিন্দু, দিন রাত টলমল করত। আমাদের মা ছিল বনফুলের পাপড়ি, সারা দিন ঝরে ঝরে পড়ত। আমাদের মা ছিল ধান ক্ষেত, সোনা হয়ে দিকে দিকে বিছিয়ে থাকতো। আমাদের মা ছিল দুধ ভাত, 3 বেলা আমাদের পাতে ঘন হয়ে থাকতো। আমাদের মা ছিল ছোট্ট পুকুর, আমরা দিন রাত তাতে সাঁতার কাটতাম। আমাদের মার কোনো ব্যক্তিগত জীবন ছিল কিনা আমরা জানি না। আমাদের মা দিন দিন ছোট হতে থাকে, আমাদের মা দিন দিন ভয় পেতে থাকে। আমাদের মা আর বনফুল পাপড়ি নয়, সারাদিন ঝরে ঝরে পড়ে না। আমাদের মা আর ধান ক্ষেত নয়, সোনা হয়ে বিছিয়ে থাকে না। আমাদের মা আর দুধ ভাত নয়, আমরা দুধ ভাত পছন্দ করি না। আমাদের মা আর ছোট্ট পুকুর নয়, পুকুরে সাঁতার কাটতে আমরা কবে ভুলে গেছি। কিন্তু আমাদের মা আজও অশ্রুবিন্দু, গ্রাম থেকে নগর পর্যন্ত আমাদের মা আজও টলমল করে। তোমার মনে আছে মা, অন্ধকার ফেলে দিয়ে সকালের আলোটুকু নিতে হয়, তোমার কাছে শিখেছি। হারমোনিয়ামের প্রথম সারগম তোমার কাছে পেয়েছি। পথের পাঁচালী আর অপরাজিতর গল্প তোমার কাছেই শুনেছি। উনুনের তীব্র আঁচে রান্নাঘরে বসে গান গাওয়া যায়, তোমার কাছেই জেনেছি। দেখা হলে হাতে হাত ছুঁয়ে বন্ধু হয়ে যাওয়া, তোমার কাছেই সব পাওয়া। এইভাবেই শৈশব কৈশোর পেরিয়ে মার আঙুল ছুঁয়ে বেড়ে ওঠা। মা স্বপ্ন দেখায় আগামী দিনের। স্বপ্নের সিঁড়ি বেয়ে ধীরে ধীরে আমরা ওপরে উঠি। একসময় মা আঙুলের স্পর্শ ছাড়িয়ে নেয় আমাদের মুঠি থেকে, সাহস যোগায় একলা চলতে শেখার। আমরা মার ঘর ছেড়ে বাইরের জগতে পা রাখি নিজেদের স্বপ্নকে সাজাবার জন্য। মা অপেক্ষা করে আমাদের ফিরে আসার। মা অনুভব করে, অপ্রকাশিত আবেগ দিয়ে উপলব্ধি করে যায় বিশ্বজগৎকে। এইভাবেই ধীরে ধীরে কখন আমাদের মা পৌঁছে যায় বার্ধক্যে, আমরা জানতেও পারি না। মা, ঠিক কোনখানে ব্যথা লাগছে বলো? ব্যবহারে না অসুখে তোমার? কোনখানে ব্যথা লাগছে বলো? সন্তানে না সংসারে তোমার? হাওয়া এসে গুটিয়ে দিচ্ছে চাদর, আলো এসে খেলা করছে আজ, তবু চোখের আলোয় কেন এত অন্ধকার? কোনখানে ব্যথা লাগছে বলো, কেঁদে উঠি একবার। হারিয়ে গেছো অনেক দূরে তুমি, তবু আমার মা। দু চোখ মেলে দেখি জগৎ জুড়ে তোমার মহিমা। যখন রাতের হিংস্র কুটিলতায় কুয়াশা দেয় আড়ি, খুঁজে বেড়াই শব্দবিহীন একা সমস্ত ঘর বাড়ি। হারিয়ে গেছো অনেক দূরে তুমি, তবু আমার মা। অন্ধকারে ধূসর পথে তুমি, ভোরের চেতনা। মা হারান না, মা থেকে যান মনের একান্ত গোপন নিরালা নিভৃত কোণে। পৃথিবী নামক গ্রহে তার সন্তান
আজ বড় বেশি মাতৃহীন, আজ বড় বেশি কষ্টে আছে। সেই ছায়ামূর্তি স্নেহময়ী ছায়া হয়ে নিঃশব্দে কাঁদে তার সন্তানের জন্য। সেই ছায়ামূর্তি আমার মা। আমাদের মা, সেই ছায়ামূর্তি আমাদের মা। When parents die, we can no longer be children. We will no longer feel carried away by their hugs, kisses, and words of encouragement. Without parents, we are orphans, and that is hard regardless of age. Despite having our own family, the faces of our parents will be ingrained in us for eternity. We want to be protected by them all the time, returning to their unconditional love whenever necessary. But when they are gone, that option is no longer possible.